আসসালামু আলাইকুম। আমি নাজমা পুতুল কুমিল্লা থেকে বলছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি মেশিনের মধ্যে কিছু কাপড় দিয়ে দিছি। কাপড় দিয়ে টাইমটাও সেট করে দিলাম। তো মেশিনে কাপড়গুলি ধোয়া হয়ে থাকলে আমি বরাবরের মতো বারান্দায় নিয়ে মেলে দিয়ে রাখবো। আর আমরা প্রতিদিন যে কাপড়গুলি ব্যবহার করি, আমি, আমার বাচ্চারা, তারপর হইতেছে আমার জামাই, ওই কাপড়গুলি প্রতিদিনই ধোয়া লাগে। যদি জমিয়ে রাখি যে একদিন পরে ধুয়ে নিব, তখন কিন্তু অনেকগুলি কাপড় হয়ে যায়। কাপড়গুলি মেশিনে দিয়ে এখন আমি চলে আসলাম আমার রুমে। তো বিছানার উপরে যে বালিশ টালিশগুলি ছিল সব কিছু আমি আমার পুরাতন একটা টলি আছে, টলিটার উপরে নিয়ে রেখে দিছি। আর এখন বিছানার চাদরটাকে একটু টান টান করে তারপর ঝাড়ু দিয়ে ঝেড়ে নিতেছি। তো আজকে রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম যে বিছনা ঝেড়ে তারপর ঘরটর ঝাড়ু দিয়ে পুরো বাসাটাকে পরিষ্কার করে নেই, তারপরে রান্নাঘরে যাব। আমি দেখছি যে রান্নাঘরে গিয়ে গরমের মধ্যে রান্না বান্না করে তারপর যখন ঘর গুছাতে আসি না, তখন কিন্তু একটু বিরক্তই লাগে। তো এখন যেহেতু রান্নাবান্নার আগে বাসা গুছানোর সমস্ত কাজ শেষ করে নিছি, তা আমি কিন্তু রান্না করার পরে রান্নাঘরটাকে ক্লিন করে সোজা বাথরুমে গিয়ে গোসলটা করে নিতে পারবো। তো আর যদি আমি ভাবি যে না আজকে রান্নাটা আগে করব আর ঘর পরে গুছাবো, তখন কিন্তু কাজটা উল্টা হয়ে যায়। তখন আমার গরম থেকে এসে গোসলটাও করতে অনেক দেরি হয়ে যায়। তো আজকে কিন্তু এই যে বাইরের পরিবেশটা, সকালবেলার দিকে বৃষ্টি আসে নাই। তো যদিও বা সকালবেলার দিকে বৃষ্টি আসে নাই, কিন্তু বিকেলবেলা ঠিকই বৃষ্টি চলে আসবে। আজকে বাইরে প্রচুর বাতাস, মানে কিছুক্ষণ পর পর এত জোরে জোরে বাতাস আসতেছে। আর আমাদের বিল্ডিংয়ের পাশে যে টিনের বাড়িটা, ওই বাড়িটাতে সারা বাড়িতে কিন্তু অনেকগুলি কাপড় ধুয়ে মেলে দিয়ে রাখছে। আর এই ভিডিওটা শ্যুট করছি আমি আমার রান্নাঘরের জানলা দিয়ে। তো এই যে নারকেল গাছটার ফাঁক দিয়ে কিন্তু আকাশটা দেখা যায়। তো আকাশটা কোনো কোনো জায়গায় কিন্তু কালো কালো মেঘ হয়ে আছে। আর আমি রান্নাঘরে রান্না করতেছি, এর মধ্যেই কিছুক্ষণ পরে বৃষ্টি চলে আসছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভাত রান্না করার জন্য চুলার উপরে ভাতের পানি বসিয়ে দিছি। আর এইখানে সসপ্যানের মধ্যেও আমি অল্প পরিমাণে পানি বসিয়ে রাখছি। আজকে আমি সয়াবিনের তরকারি রান্না করব। এই যে এখানে আমি বলের মধ্যে কিছু সয়াবিন নিয়ে নিছি। তো কিছু না, এখানে আমি বেশি পরিমাণেই নিছি, কারণ এই সয়াবিনটা আমি আরও হয়তোবা দুই একবার খাইছি, কিন্তু আমার বোনেরা এখনও এটা খেয়ে দেখে নাই যে এটা খেতে কেমন। তো এই জন্য বেশি পরিমাণে নিয়ে নিছি। আজকে রান্না করে আমার দুই বোনের বাসাও পাঠাবো, আর আমরা তো খাবই। আর এখানে আমি কিছু ছোলা বুট ভিজিয়ে রাখছি। তো গত একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বাসায় অনেকগুলি ছোলা বুট আছে, আর ওইগুলির খোসা ছাড়ানোর জন্য আমি মেইলে নিয়ে গেছিলাম। তো নেওয়ার পরে তো ওনারা আমাকে খোসাটা ছাড়াই দিল না, বলল যে এই খোসা ছাড়ানোর মেশিন নাকি নাই। তো যার জন্য আমি এগুলি বাসায় নিয়ে আসছি। এখন এতগুলো ছোলা আমি কি করব ভাবতেছি। আর এই ছোলাগুলির খোসা ছাড়ানোর জন্য কিন্তু আমি কয়েকটা মেইলই ঘোরাঘুরি করছি। তো ওনাদের কারোর কাছেই এই খোসা ছাড়ানোর মেশিনটা নাকি নাই। তো আমাকে এক দোকানদার আবার বলে দিছে, আপনি যদি এগুলি দিয়ে ডাল রান্না করতে চান, আমরা রোজার মধ্যে যে ছোলা সারা রাত ভিজিয়ে রাখি তারপর সকালবেলা সিদ্ধ করি, তো আপনি সিদ্ধ করেন না, সিদ্ধ না কইরা খোসাগুলি ছাড়িয়ে তারপর ডাল রান্না করেন। তো এইভাবে করে দেখতে পারেন, এছাড়া এতগুলো ছোলা আর কী করবেন। তো দোকানদার ভাইয়ের পরামর্শটা আমার কাছে ভালোই লাগছে। তা আমিও চিন্তা করলাম যে এভাবে করে অল্প কিছু ছোলা আমি ভিজিয়ে দেখি যে এগুলি খোসা ছাড়াইতে পারি নাকি। সবগুলো যদি আমি ভিজাই তাহলে তো খোসা ছাড়ানো সম্ভব না। তো এই জন্য আমি অল্প করে ভিজিয়ে রাখছিলাম রাতের বেলা। সয়াবিনগুলি গরম পানিতে ভিজিয়ে রাখার জন্য আমি সসপ্যানে যে পানিটা বসাইছিলাম, পানিটা যখন ফুটে উঠছে সবগুলি সয়াবিন আমি দিয়ে দিছি, দিয়ে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে রাখছি। তো এভাবে করে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বৃষ্টিও চলে আসছে। এই যে ঝমঝম করে বৃষ্টি পড়তেছে।
আর ওই পাশের চুলায় ভাতের পানিটাও গরম হয়ে গেছে। তো ভাত রান্না করার জন্য আমি চালগুলিকে ধুয়ে নিতেছি। আর এখানে এই যে সয়াবিনের তরকারিটা রান্না করার জন্য আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন সব কিছু কেটে এখন আমি ধুয়ে নিতেছি। আর এইখানে এই যে আমি গরম পানিতে সয়াবিন ভিজিয়ে রাখছিলাম, তো প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে। আর এই 10 মিনিট ভিজিয়ে রাখার ফলে কিন্তু সয়াবিনগুলি ভিজে একদম টইটুম্বুর হয়ে গেছে আর ফুলে এক একটা কত বড় হয়ে গেছে। গরম পানি থেকে সয়াবিনগুলিকে আমি ঢেলে নিছি, ঢেলে এখন এই যে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতেছি। তো সয়াবিন যদি ভালোভাবে ধুয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু এর গায়ে থেকে একটা গন্ধ আসে। তো সয়াবিনগুলি রান্না করার জন্য প্রথমে আমি চুলায় কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এইখানে আমি 2টা ডিম ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। তো আজকে আমি এই ডিম দিয়ে আলু দিয়ে তারপর সয়াবিনটা রান্না করব, আর পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ডিমগুলিকে দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি হালকা একটু ভেজে তারপর তেল থেকে ছেঁকে তুলে রেখে দিব। সয়াবিনের সাথে দেওয়ার জন্য আমি এখানে কিছু আলু কেটে ধুয়ে রাখছিলাম, তো ওই আলুগুলিকে লবণ আর হলুদ দিয়ে আমি ভাজতেছি। আর এই যে তেলটা ছেঁকে আমি ডিমগুলিকে তুলে রাখছি। আর এই যে ডিমটা দেখতে পাচ্ছেন একদম নরম করে ভেজে রাখছি। আর পাশের চুলা যে ভাত বসিয়েছিলাম, ভাতও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ভাত ঠিকা দিয়ে দিব। আলুগুলি চুলা ভাজা হতে থাক। আর এইখানে যে আমি সয়াবিনগুলি ভিজিয়ে রাখছি এগুলি থেকে পানিটা চিপে ফেলে দিব। সবগুলো সয়াবিনের থেকে চিপে পানিটা ফেলে দিছি। দিয়ে যেই কড়াইয়ের মধ্যে আমি আলু ভাজছিলাম ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলিকে ভেজে নিছি হালকা করে। তো সব কিছু ভাজাভুজি করা শেষ, এখন তরকারিটা রান্না করে নেওয়ার পালা। তো আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা আস্ত গরম মশলা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিছি। আর আমি 3টা টমেটো ফ্রোজেন টমেটো আর কি থেতলিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিছি, ওই টমেটোটাও দিয়ে দিছি। দিয়ে মশলাগুলি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন ভেজে রাখা আলুগুলিকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো আলুগুলি কষানো হতে থাক। এইখানে আমি রান্না করার পাশাপাশি হাঁড়ি পাতিল প্লেট বাটি যাই হয়েছে সব কিছুই মেজে নিছি, মেজে এখন ধুয়ে নিতেছি। আর ছোলাগুলি যে আমি ভিজিয়ে রাখছিলাম এই ছোলাগুলিকে এখন ধুয়ে পানি জড়িয়ে নিব। তো আমাকে দোকানদার ভাইটা তো বলে দিয়েছিল যে ভিজিয়ে রেখে খোসাগুলি ছাড়ানোর জন্য। তো আমার মাথায় কিন্তু নতুন আরও একটা বুদ্ধি আসছে। আমি বাজার থেকে শিমের বিচি কিনে এনে কাঁচা শিমের বিচি তো ওইগুলি আবার ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। তো যখন রান্না করব তার আগে ভিজিয়ে রেখে হালকা একটু চাপ দিছি, খোসাটা কিন্তু সহজে ছাড়িয়ে নেওয়া গেছে আর খুব দ্রুতই খোসা ছাড়ানো যায়। তো শিমের বিচির মতো ছোলাগুলিকেও এভাবে ট্রাই করে দেখব তাড়াতাড়ি খোসাগুলি ছাড়াতে পারি নাকি। তো যার জন্য এখন এগুলিকে আমি ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যখন খোসা ছাড়াই তো ইনশাল্লাহ আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এদিক থেকে আমি চুলার উপরে যে আলু কষানোর জন্য দিয়ে রাখছিলাম তো আলুগুলি মোটামুটি কষে আসছে। তো বাকি যতটুকু রয়ে গেছে আমি সয়াবিনগুলি দিয়ে দিছি, সয়াবিনের সাথে রান্না হয়ে যাবে। আলু আর সয়াবিন একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে 2 মিনিটের মতো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিছি আলু আর সয়াবিনগুলিকে। এখন ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিব। আর 1 মিনিটের মতো রান্না করে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। আর রান্নাটা আমার হয়ে গেছে। এখন টেবিলের উপরে সব খাবার দাবার নিয়ে আসলাম।
তো এই যে আমার জামার জন্য বক্সে আমি ভাত বেড়ে নিছি আর দিয়ে দিলাম সয়াবিনের তরকারি। তো আমার জামাই কিন্তু সয়াবিনের তরকারি খেতে খুব একটা পছন্দ করে না, যার জন্য একটা ডিমও ভেজে দিলাম। তো আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর এইখানে 2টা বাটিতে আমি তরকারি নিয়ে নিতেছি আমার বোনেদের বাসা দেওয়ার জন্য। এই যে 2টা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো মাশাল্লাহ করে তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর আমার বাচ্চারা কিন্তু খেয়ে বলছে যে অনেক বেশি মজা হয়েছে। তো আমার বোনেদের বাসায় পাঠাইছিলাম। তো বোনেদেরকেও জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে, কখনো তো খাও নাই। তো বললো যে ভালোই হয়েছে, খারাপ হয়নি। বোনেদের বাসায় তরকারি পাঠিয়ে আর টেবিলেও খাবার দাবার বেড়ে নিয়েছিলাম। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে নিছি। আর খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি এই যে চুলাটাকে মুছে চুলার আশপাশ সব কিছুই পরিষ্কার করে নিছি। তো কড়াইটার মধ্যে অল্প একটু তেল আছে, আমার জামার জন্য যে ডিম ভাজছিলাম ওই তেলটা আছে। তেলটা দিয়ে রাতের বেলা হয়তো কিছু ভাজবো অথবা রান্নাও করতে পারি। তো যার জন্য কড়াইতে রয়ে গেছে। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখানে অল্প একটু তরকারি রয়ে গেছে। তো রাতের বেলা তো অবশ্যই কিছু না কিছু রান্না করাই লাগবে। আর এখানে খাওয়ার পরে কিছু প্লেট বাটিও বেসিনের মধ্যে আছে। তো এগুলিকে সব কিছু আমি ধুয়ে এখন পরিষ্কার করে নিব। তো রান্নাঘর তো পরিষ্কারই আছে, শুধু প্লেট বাটিগুলি ধোয়ার বাকি ছিল। তো আজকে অলসতার কারণে কিন্তু খাওয়া দাওয়ার পরে আর প্লেট বাটিগুলি ধোয়া হয় নাই, না হলে কিন্তু খাওয়া দাওয়ার সাথে সাথে আমি এগুলি ধুয়ে পরিষ্কার করে নিই। তো প্লেট বাটি ধোয়ার পাশাপাশি কিন্তু আমি বেসিনটাকেও মেজে ঘষে একদম পরিষ্কার করে নিছি। কারণ প্লেট বাটি ধোয়ার পরে বেসিনটা একদম তেলতেলে হয়ে যায়। আর সারাদিনে বেসিনটাকে যে কতবার ধোয়া লাগে। তো আমি এই যে দেয়ালটা বেসিনটা সব কিছুই সিলভারের মাজুনিটা দিয়ে ডলে পরিষ্কার করে নিছি। আর পানির ট্যাপগুলিকেও পরিষ্কার করে নিছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার জন্য